হ্যালো ওয়েলকাম বন্ধুরা, আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, এই ভিডিওটা মেঘালয়ের তৃতীয় দিনের ভিডিও। আমরা এর আগের দুদিন বেশ কয়েকটা ছোটোখাটো ওয়াটারফল দেখে নিয়েছিলাম। তো আজকে যে ওয়াটারফলটা আমরা যাচ্ছি, এটা সবথেকে বড়ো ওয়াটারফল, এখানে ফিফি ওয়াটারফল। ওয়াটারফলসটা দেখতে গেলে 3000 সিঁড়ি আপ অ্যান্ড ডাউন করতে হবে, আর আমি খুবই টায়ার্ড হয়ে পড়েছিলাম, তাই এখানে বসেছিলাম আমি। খুবই সুন্দর, মেঘালয়তে দেখার মতো বলতে গেলে পাহাড়, ঝর্ণা এইসবই, তাছাড়া আর কিছু নেই। আর এখানে এইসব জিনিস দেখতে হলে ট্রেকিং করতে হবে, আর ট্রেকিং না করলে কিছুই দেখতে পাবে না। মাঝে মধ্যে টায়ার্ড হয়ে যাচ্ছিলাম, আর এর আগে আমি কোনোদিনও ট্রেকিং করিনি, তাই কিন্তু পিন্টু স্ট্রং পার্সন, ওর মধ্যে কোনো টাইট নেই, অলওয়েজ রেডি। This is Fifi waterfall. ये देखो, পাথরটা ফেলে দেবো। पूरा जंगल ही जंगल है और यहाँ पे जंगल है। एक जगह पे फिफी वाटरफॉल है। ওই দেখো ফেলে দেবো, পাথর ফেলে দেবো নিচে। গাদা গাদা ট্রেকিং করার পর ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থল দেখতে পাচ্ছি। তো কি ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না, যে এত ট্রেকিং করার পর ফাইনালি এসে পৌঁছালাম। আর আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছিলো। আমি ট্রেকিং করা একটু অভ্যাস ছিল না, আমি কোনোদিনও ট্রেকিং করিনি। ঝর্ণাটা যত কাছে যাচ্ছিলাম তত ভালো লাগছিলো, আর দেখে শুনে একটা আলাদাই অনুভূতি হচ্ছিলো। দেখে তো একটা চোখে শান্তি ছিল, আর ঝর্ণার যে আওয়াজটা সেটা শুনেও মনটা একদম খুশি হয়ে যাচ্ছিলো। তো আমার ঝর্ণা খুবই ভালো লাগে, আর আমি এই জন্যই মেঘালয় গেছিলাম। ঝর্ণা, পাহাড় প্রথম থেকে আমার খুব ভালো লাগে। এটা এত সুন্দর ছিল যে এখান থেকে ফিরতে ইচ্ছা করছিল না, যেতে ইচ্ছা করছিল না। এখানে আমরা প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় কাটিয়েছিলাম। আমরা পৌঁছেছিলাম ওই 2:30-3টার দিকে, কিন্তু আমরা যখন এখান থেকে উঠি, মানে ফিরি, তখন প্রায় সন্ধে হয়ে গেছিলো। যেতেই ইচ্ছে করছিল না, এত সুন্দর ছিল জায়গাটা। তো সব কিছু জিনিস ক্যামেরাবন্দি করা যায় না, যে অনুভূতিটা ওখানে গিয়ে পাবে সেটা তো আর ক্যামেরার মধ্যে দেখানো যায় না। কিন্তু মানে বাকিরা সবাই ওই 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টার মতো থেকে চলে যাচ্ছে, কিন্তু আমরা যে কটা ওয়াটারফলস দেখেছি সব জায়গায় একটু বেশি বেশি সময় নিয়েছিলাম, তাই আমরা একটু দেরিতে কমপ্লিট করেছি বাকিদের তুলনায়। যেখানে বাকিদের 4 দিন কমপ্লিট করতে লেগেছে মেঘালয়ে, আমাদের এখানে 6 দিন লেগেছিলো। বিস্তারিত কিছু জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি আবার ভিডিও বানাবো, তোমাদের সাথে শেয়ার করবো। আর চ্যানেলটা অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, পাশে থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। কেমন লাগছে বন্ধু?